আমি গিরিশচন্দ্রের গানের কয়েকটা চাল দেখানোর চেষ্টা করব। সব রকম আছে গিরিশচন্দ্রের গানে, একদম ধ্রুপদের কাঠাময় আছে, যাকে আমরা খেয়ালের কাঠাময় আছে, কীর্তনের কাঠাময় আছে, বাউলের কাঠাময় আছে। সব থেকে যেটা একটা বড় জায়গা এবং নিয়ে আছে শুধু নয়, গিরিশচন্দ্রের গানের একটা বিশেষত্ব বলা যায়, একটা বিশেষ চাল সুরের, সেটা হচ্ছে খেমটা। অনেক গানই কিন্তু গিরিশচন্দ্রের এই খেমটা চালে করা। আমি কয়েকটা খেমটার প্রকার শোনানোর চেষ্টা করছি। আবারও বলি, আমি গান শোনাবো না, কয়েকটা সুরের কাঠামো সেটা একটু পেশ করার চেষ্টা করছি। এখানেও দেখবেন আমি যে সুরটা নিয়ে এগোচ্ছি এটা মূলত যোগিয়া। আপনারা যোগিয়া রাগেরকর সঙ্গে হয়তো অনেকে পরিচিত, মিশ্র যোগিয়া আছে। যাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে যাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে যাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে যাও প্রেমিক সন্ন্যাসী, ঘুচাও ব্যথা কও না কথা, ঘুচাও ব্যথা কও না কথা, কার প্রেমে হে উদাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, রয়েছ মত্ত ধ্যানে কত তোমার কে জানে, রয়েছ মত্ত ধ্যানে কত তোমার কে জানে, অনুরাগী সুধাই যোগী, অনুরাগী সুধাই যোগী, প্রাণ দিলে কি লহে আসি, অনুরাগী সুধাই যোগী, প্রাণ দিলে কি লহে আসি, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, ঘুচাও ব্যথা কও না কথা, ঘুচাও ব্যথা কও না কথা, কার প্রেমে হে উদাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী, ফিরে চাও প্রেমিক সন্ন্যাসী। খেয়াল করুন, যোগিয়া মিশ্র বলছে, কিন্তু কি রাগ সচেতন ছিলেন এই সব সুর রচয়িতারা, সঙ্গীত রচয়িতারা। সরে মাপা দাদা মাপা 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 দা মারে সা, মাপা মাপা নি দা মারে। প্রত্যেক রাগের একটা জান আছে। মাপা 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 নে দা মারে সারে, প্রাণ দিলে কি লহে আসি। যোগিয়ার জানটা কিন্তু ঠিক ঢুকিয়ে দিয়েছেন, রাগটাকে মুহূর্তে খুব স্পষ্ট করে তোলা যায়, গোটাটা সেই রাগের মধ্যে থাকি বা না থাকি। তো এইভাবে তারা রাগের ব্যবহার করেছেন চমৎকার। এটা শুনলে কেউ রাগ সঙ্গীত বলবে না, কিন্তু যোগিয়া রাগের রসটা পুরোপুরি ফুটে উঠছে এই কম্পোজিশন বা রচনার মধ্যে, আমাদের একেবারে অনভিজাত একটা তালে ছন্দে খ্যামটায়। আমি খ্যামটার
আরেকটা প্রকার শোনাচ্ছি। বলে ফুল, বলে ফুল দুলে দুলে তুলে দিল বধুর গলে, বলে ফুল দুলে দুলে তুলে দিল বধুর গলে, বলে ফুল তুলে দুলে তুলে দিল মধুর গলে, সোহাগার করবি কবে যাবে মধুবাসী হলে, সোহাগার করবি কবে যাবে মধুবাসী হলে, বলে ফুল বলে ফুল দুলে দুলে তুলে দিল মধুর গলে, বলে ফুল দুলে দুলে তুলে দিল মধুর গলে, ফুটেছি আমোদ ভরে ফুটেছি আমোদ ভরে তুলে নিল যতন করে, ফুটেছি আমোদ ভরে তুলে নিল যতন করে, তুলনা আর পাবে না তুলনা আর পাবে না বলে কুসুম হেসে ঢলে, বলে ফুল তুলে দুলে তুলে দিল মধুর গলে, বলে ফুল দুলে দুলে তুলে দিল মধুর গলে, বলে ফুল দুলে দুলে তুলে দিল মধুর গলে, বলে ফুল দুলে দুলে তুলে দিল মধুর গলে, সোহাগার করবি কবে যাবে মধুবাসী হলে, সোহাগার করবি কবে যাবে মধুবাসী হলে, বলে ফুল তুলে দুলে তুলে দিল তুলে দিল তুলে দিল মধু গলে, বলে ফুল দুলে দুলে তুলে দিল মধুর গলে, বলে ফুল তুলে দুলে তুলে দিল তুলে দিল তুলে দিল মধুর গলে। এই গান খুব খেয়াল করার বিষয়ে, চাল বারবার আমি কথাটা বলছি, এই গানগুলো কোনোটা ঝোঁক থেকে ওঠে না, সব ঝোঁক ছেড়ে ছেড়ে চলে, এর সাধারণ বৈশিষ্ট্য। পুরনো গান বেশিরভাগই, যে কারণে তার গাওয়ার ক্ষেত্রে একটা মুশকিল ব্যাপার থাকে, ঝোঁক থেকে ওঠে না। বলে ফুল দুলে দুলে তুলে দিল বধুর গলে, বলে এই যে তালিটা দেওয়ার পরে বলে ফুল ঢুকছে, এই মজাটা এই গানের একটা সাধারণ বৈশিষ্ট্য। এবার আরেকটা খেমটার প্রকার নিবেদন করছি। জুটল অলি ফুটল কত ফুল, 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 দোলে হায় ধীর পবনে সৌরভে আকুল, জুটল অলি ফুটল কত ফুল, জুটল অলি ফুটল কত ফুল, ঝড় ঝড় ঝরছে শিশির যেন সোনায় গাথা মালা মতি, পাখির তানে প্রাণে হানে তীর আকাশে উষা হাসে জলে কমল কুল, জুটল অলি ফুটল কত ফুল, জুটল অলি ফুটল কত ফুল, জুটল অলি ফুটল কত ফুল, জুটল অলি ফুটল কত ফুল।